হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে আমার হেল্প ডেস্ক 420 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নতুন একটি টিউটোরিয়াল শেখাতে যাচ্ছি যে যাদের ফোনে ভলিউম বাটন কাজ করে না তারা কিভাবে ভিডিওর ভলিউম কমাবেন কিংবা বাড়াবেন। তো টিউটোরিয়ালে চলে যাওয়ার আগে যারা আমার এই চ্যানেলে নিত্য নতুন এরকম টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো আমি টিউটোরিয়ালে চলে যাই। তো এর জন্য আপনাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেতে পারেন, তাছাড়া আমার ডেসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন, তারপর প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন যে ভলিউম বুস্টার লিখে সার্চ দেবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন যে ভলিউম বুস্টার লিখে সার্চ দেবেন। স্টার গুড এফ লিখে সার্চ দেবেন, GOODEF গুড এফ লিখে সার্চ দেবেন। তো দেখেন একটা অ্যাপস এসেছে ভলিউম বুস্টার গুড এফ। তো আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে যাদের ফোনে ইনস্টল করা নাই তো আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে তো আমি সরাসরি ওপেনে ক্লিক করলাম। অ্যাপসটি আমি ওপেন করে দেব। তো দেখুন ওপেন হচ্ছে আমার অ্যাপসটি। তো আমি আমার অ্যাপসটি ওপেন করে নেব। তো আমি ভলিউম, তারপর যে এই অ্যাপসটি আছে ভলিউম বুস্টার, এই অ্যাপসটি আমি ওপেন করব। একটু সমস্যা হইতেছে ওপেন হইতে। তো দেখুন ওপেন হওয়ার পর আমি ভলিউম এখানে আপনারা চাইলে কমাতে পারেন আবার বাড়াতেও পারেন। দেখুন আমি 0% দিলাম। তো আমি এখন ইউটিউবে যাব, গিয়ে আপনাদেরকে দেখাইতেছি যে আমি যখন ভলিউম 0 রাখছি তো দেখুন ভিডিও চালু হয়েছে কিন্তু কোনো শব্দ শোনা যাচ্ছে না। তো আমি অ্যাপসটিতে গিয়ে আবার ভলিউম বাড়িয়ে দেব। দেখুন আমি আবার অ্যাপসটি যাচ্ছি। তো আমি আবার অ্যাপসটিতে যাচ্ছি ভলিউম বুস্টার। অ্যাপসটি ওপেন হতে একটু সময় নেয়, তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো আমি অ্যাপসটিতে যাব, গিয়ে দেখুন ভলিউমে বাড়িয়ে দিলাম 15%। তো 15% দিলাম। তো এখন আমি ইউটিউবে গিয়ে দেখাবো যে আমার ইউটিউবের যে ভিডিওগুলা দেখতেছি সেই ভিডিওগুলা আসলেই শোনা যায় কিনা। আমি ইউটিউবে গেলাম, তো গিয়ে দেখুন একটা ভিডিও দিচ্ছি আমি। Welcome viewer, hope you are all very well. Today I will share how to boost your YouTube video in আশা করি Google তোমরা শব্দ শুনতে পাচ্ছ। or Facebook দেখো আমি account. So let's 15% start. দিছি, তো একটু আসতে বলছে। তো আপনারা চাইলে আরও শব্দ বাড়িয়ে নিতে পারেন। এভাবে আপনারা আপনাদের যে ভলিউম বাটন আছে সেটি কাজ না করলেও এই অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের ফোনটিকে বন্ধুরা, আপনারা সবাই ভিডিও বুস্টের বিষয়ে আমাকে নানা ধরনের প্রশ্ন করে থাকেন ফেসবুকে, মেসেঞ্জারে এবং বিভিন্ন আমার ফোন দিয়ে। সো আমরা আজকে দেখাবো যে কিভাবে একটি